আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি আপনাদের সামনে আবারও হাজির হয়ে গিয়েছি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে সিম দিয়ে ডিম ভাজি। সম্পূর্ণই আমার একটা রেসিপি। তো আমার কাছে মনে হয়েছিল যে আমি সিম দিয়ে ডিমটা ভাজি করি, ভালোই লেগেছিল। তো আমি গাছে থেকে সিমগুলো পারলাম, তো সেইটাও আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তা আপনারা দেখতে পাচ্ছেন সিম গাছে কিন্তু প্রচুর পরিমাণে সিম ধরেছে। তো খুবই ভালো লাগলো আমার কাছে আমি যখন সিমগুলো গাছ থেকে পেরেছি। তো আমি অনেকগুলো সিম কিন্তু নিয়ে আসছি, কারণ আমার পছন্দ যেটা হয়েছিল তো সেটা আমি নিয়ে আসছিলাম। শুধু সিম না, আমি আরও কিছু সবজি আমি নিজের হাতে তুলে তারপরে আমি নিয়ে আসছিলাম। তো আজকে আমি আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি, এখানে গাছ থেকে সিম পাড়া আর হচ্ছে কেটে কুটে রান্না বাড়া করা সবটাই আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। আসলে গ্রাম কিন্তু অনেক সুন্দর, তাজা ফ্রেশ সবজি কিন্তু খাওয়া যায়, খুবই ভালো লাগে। তো এখানে কিন্তু অনেক সিম ফুল সব কিছু মিলিয়ে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, আর প্রচুর পরিমাণে সিম ধরেছে। পাতা আর সিমগুলো কিন্তু প্রায় একই রকম। তো আমরা কিন্তু অনেকগুলো সিম পেরেছিলাম। তো গাছ থেকে সিম পাড়া তারপরে রান্না করে খাওয়াটা কিন্তু বেশ মজার একটা ব্যাপার। আর ঢাকাতে তো প্রচুর সিম পাওয়াই যায়, তারপরেও গাছেরটাই আমার কাছে বেশি বেস্ট মনে হয়। তো সিম কিন্তু আমার অনেক প্রিয় একটা সবজি। আমি কিন্তু সব সময় মানে যখন আর কি শীত আসে, সিমের সিজন, ওই টাইমে আমি অনেক রকম করেই সিমটা রান্না করি। তো সবটা তো আর আমি আপনাদের সাথে শেয়ার করি না। তো আজকে আমি যেভাবে সিমটা ভাজি করব, তো এইভাবে সিমটা ভাজি করে আপনারা খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। তা আমাদের কিন্তু সিমগুলো পাড়া হয়ে গেছে, অনেকগুলো সিম কিন্তু আমরা পেরে নিয়েছি। তো এবার আমি কি করব, আমি রান্না করার জন্য এখান থেকে আমি সিমগুলো কেটে নেব। তো এই সিমটা কিন্তু অনেক ভালো, খুব দ্রুত সেদ্ধ হয়, আর এই সিমটাতে কিন্তু বিচি একটা বেশি হয় না। তো আমি এরকম করে আমি সিমগুলোকে কেটে নেব। তো আমার কাটা হয়ে গেছে, এরকম কুচি করে আমি নিয়েছি। তো সিমটা কিন্তু আমার কাটা কুটা আর হচ্ছে ধুয়ে নিয়েছি। তো এবার আমি একটা কড়াইতে তেলটা গরম করে নিয়েছি, তারপরে রসুন আর পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি। রসুন পেঁয়াজটাকে আমি একটু ব্রাউন কালার করে ভেজে নিব। তো এটা আমি সম্পূর্ণই আমার নিজে থেকে এই ভাজিটা করেছিলাম, অনেক ভালো লেগেছে। তো এবার আমি কাঁচা মরিচটা দিয়ে দিয়েছি, আর হচ্ছে একটা টমেটো কুচি আমি দিয়েছি। তো একটু তেলের উপরে আমি ভেজে নিব। তো আমি দিয়ে দিয়েছি হলো হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া,
আর দিয়েছি আমি স্বাদ মতো লবণ। তা আমি যে পরিমাণ মশলাটা দিয়েছি সেটাই আমার সিমের জন্য যথেষ্ট। আমি কিন্তু কম মশলাতেই রান্না করার চেষ্টা করি। আর আমি যে পরিমাণ সিম নিয়েছি এই মশলাতেই আমার হয়ে যাবে। তো আমি একটু নেড়েচেড়ে নিয়েছি তেলের উপরে মশলাটাকে। এখন দিয়ে দিব কেটে রাখা সিমটা। তারপরে এখানে ইচ্ছে করলে যদি কারো আলু পছন্দ হয় দিতে পারেন, তবে আমি আলুটা পছন্দ করি না, তার কারণে আমি আলুটা দিই নাই। এভাবেই কিন্তু খেতে ভালো লাগে। তো এবার আমি সিমটাকে তেলের উপরে এইভাবে প্রায় 2 মিনিটের মতো কষিয়ে নেব। আমার কিন্তু সিমটা কষানো হয়ে গেছে খুবই ভালো করে। তো এখন আমি যেটা করব, আমি পানি অ্যাড করে দিয়েছি, গরম পানি। আমি এখানে 1.5 কাপের মতো পানি দিয়েছি, যেহেতু এই সিমটা সেদ্ধ হতে অনেক বেশি সময় লাগে না, তার জন্য পানি কম দিয়েছি। সিমটা কিন্তু আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিব হচ্ছে একটা ডিম। তো আমি একটা ডিমই দিব, কারণ আমি এখানে যে পরিমাণে সিম নিয়েছি তার জন্য একটা ডিমই হয়ে যাবে। তো খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এখানে একটু লবণের প্রয়োজন ছিল, তাই আমি একটু লবণ অ্যাড করে দিয়েছি। আমার কিন্তু রান্নাটা একেবারে শেষের দিকে। তো এবার আমি ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা দেওয়ার পরে একসাথে সবগুলো আবার একটু মিশিয়ে নিব। তো 1 মিনিটের মতো চুলার উপরে রাখি আমি ধনিয়া পাতাটা দেওয়ার পরে, তাহলে ধনিয়া পাতার যে ফ্লেভারটা আছে ওটা কিন্তু বের হবে। আর এখন আমি 1/2 চামচের মতো টালা জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। তো আমার রান্নাটা কিন্তু একদমই শেষ। তা আমি এখনই চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একটা প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মজার একটা সিম ভাজি। তো আপনারা এইভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালোই লাগবে। তো আমি কিন্তু খুবই সহজ রান্নাগুলো আপনাদের মাঝে শেয়ার করি। খুবই সিম্পলভাবে রান্নাগুলো আমি করার চেষ্টা করি, কিন্তু খেতে অনেক মজা। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার সাথে জয়েন্ট হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন।